আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। চমৎকার একটা কবুতর দেখাই আপনাদের। মাশাআল্লাহ, এই যে দেখেন, একটা কালো চোখের মাকড়া চোখের একটা নর কবুতর। মাকড়া চোখের কবুতর আসলে আমার কাছে অনেক ভালো লাগে। মাকড়া এবং খাকি এই দুই টাইপের গিরিবাজ আমার কাছে খুবই ভালো লাগে। চমৎকার একটা সাপসিলা মাকড়া নর কালেক্ট করছি। এটা হচ্ছে গিয়ে আমাদের ডাক্তার জাকির ভাই গিফট করছে, মাশাআল্লাহ। আর আরেকটা পেয়ার তো দিছি, আগেই দেখাইছি, চলেন ওটাকে আরেকবার দেখাই। ওই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিয়ে ফেলছে, আলহামদুলিল্লাহ। কবুতরগুলো ছাড়া হয় না, আগে ছেড়ে নেই, তারপরে হচ্ছে গিয়ে আরও বেশ কিছু নতুন বাচ্চা বের করতে হবে, সেগুলো একটু দেখাবো আপনাদের। দেখেন, আজকে আবির আবদুল্লাহ আসছে, আদিব আবদুল্লাহ আসছে। এটা হচ্ছে আমার ছোট ছেলে আবির আবদুল্লাহ। বাবা, ক্যামেরার দিকে তাকাও। লজ্জা পাইছে। আর এই হচ্ছে আদিব আবদুল্লাহ, ওকে তো অনেকেই চিনেন, কারণ অনেক ভিডিওতেই ওকে দেখানো হয়েছে। আবিরকে একটু কম দেখানো হয়, কারণ ও চিল্লাচিল্লি বেশি করে, এই জন্য দেখাই না। খুব চঞ্চল, দেখেন না কেমন লাফাইতেছে। কবুতরগুলো একটু বের করে দেই আমি, সামনে ক্যামেরা নিয়ে থাকলে কবুতর বের হয় না সহজে। যাও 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 যাও। বেরো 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 বেরো। এখন যে কয়েকটা ভেতরে আছে এগুলা হচ্ছে অনেক ছোট বাচ্চা, যে কয়েকদিন আগে যেগুলো বের করলাম সেগুলো। দুই তিনটা আছে বড়, ওরা বেরোয় নাই। বেরো বেরো। মাশাআল্লাহ, কবুতরগুলোর পাখার প্যাটার্নটা দেখেন। বাচ্চা কবুতর, কিন্তু দানার যে প্যাটার্ন, অনেক মজবুত গঠন। যাও। ওরা উড়তে থাক, বেশ কিছু নতুন বাচ্চা হয়েছে, সেগুলো নিয়ে আসি আমরা। মাশাআল্লাহ, এই যে আমার পছন্দের দুইটা কবুতর, কালো চোখের মাকড়া চোখের কবুতর। তো এদেরকে নতুন পেয়ার করছি, তো এরা ডিম দিছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু পাল্লা লাইনের, খুব ভালো ব্লাড লাইনের। একটা হচ্ছে নরটা, যেটা 75 কিলো পাল্লা করা আছে, আর মাদিটা হচ্ছে 80 কিলো পর্যন্ত পাল্লা করা আছে। খুবই স্ট্রং ব্লাড লাইনের দুইটা কবুতর।
দেখা যাক বাচ্চা কেমন হয়। এই যে এখানে দুইটা বাচ্চা মাশাআল্লাহ বড়ই হয়ে গেছে। ওর বাবা মা আবার ডিম দিছে, ডিম ফোটার সময় হয়ে গেছে মোটামুটি। আরো কয়েকটা আছে, একসাথে তো সবগুলো নেওয়া যাবে না, এই দুইটা দুইটা নিতে হবে। দেখি আরেকটা নেওয়া যায় কিনা। এই যে আরেকটা, তিনটা নিলাম, আরেকবার আসতে হবে। এগুলো ইচ্ছে করলে বের করে দেওয়া যায়, বাট আর দুই একদিন পরে নিলে ভালো হবে। মাশাআল্লাহ, এই যে খাকি বাচ্চা হচ্ছে, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। আশা করি খুবই চমৎকার হবে বাচ্চাটা। এই যে আরো দুইটা বাচ্চা মাশাআল্লাহ, ওরা হচ্ছে আমার নাপ্তা লাইনের বাচ্চা। বাবা হচ্ছে বাগা, মা হচ্ছে নাপ্তা। এরা কিন্তু খুবই স্ট্রং ব্লাড লাইনের। 111 কিলো টুর্নামেন্টে রেজাল্ট করা জেনারেশন। আরো কয়েকটা আছে, সেগুলো আবার দু একদিন পরে বের করবো ইনশাল্লাহ। আর কবুতরগুলো ওই যে দেখেন, কিছু উঠতেছে আর বাকিগুলো হচ্ছে বামে বসে পড়ছে। আমার আর একটা পছন্দের কবুতর আপনাদের দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা একটা নর কবুতর। এখনো ওর পেয়ার আমি করতে পারি নাই। আমার থরে যে কবুতরগুলো আছে তার মধ্যে 111 কিলোমিটার টুর্নামেন্ট রেজাল্ট করার লাইনে যে কিছু পেয়ার আছে, সেখান থেকে একটা ফিমেল আমি সিলেক্ট করেছি, সেটার সাথে এই মেলটার পেয়ারটা আমি করবো ইনশাল্লাহ। অনেক দিন ধরে এটাকে সিঙ্গেল রাখছি, আশা করি পেয়ারটা করলে বাচ্চাগুলো অনেক চমৎকার হবে ইনশাল্লাহ। আমার অনেক পছন্দের একটা কবুতর, দেখি এটার থেকে কি বাচ্চা বের হয়। কবুতরটা একটু ছোট্ট সাইজের হইলেও এটা কিন্তু খুবই গুণী কবুতর। এই জেনারেশনের খুব ভালো ভালো রেজাল্ট আছে। তো এই ফিমেলটার সাথে যে মেলটা দেখাইলাম আমার পছন্দের, ওইটার পেয়ার করার ইচ্ছা আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগে শুধুমাত্র কবুতরই দেখাইলাম, কারণ আগেই ভেবেছিলাম যে আজকে কবুতর ছাড়া অন্য কিছু দেখাবে না। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।